ভাই সোমনাথ, তোমার তো নাকি খুব মাথা ঘুরছে, কোনো রকমের ডাল সিদ্ধ ভাত খাচ্ছ, হ্যাঁ? তো তাই জন্য মেয়েকেও কী করে আনবে, দেখার প্রবলেম মায়ের কাছে আছে, ভালো রয়েছে, সুশিক্ষা পাচ্ছে, অনেক নিজেকে পরিবর্তন করেছে তোমার মেয়ে, হ্যাঁ? তা কই তোমাদের ঘোরাঘুরির তো কোনো কমতি দেখছি না। বেশ বাইকে করে সুন্দরভাবে সেজে গুজে, হ্যাঁ, দুই শালিক মিলে বেশ তো ঘুরে এলে, কফি খেলে, আবার বলছো রাত্রিবেলা বিরিয়ানি হাউস থেকে খাওয়া দাওয়া করে যাবো। কই এর বেলা তোমাদের মাথা ঘোরে না গো? হ্যাঁ, আমাদের ভিউয়ার্সদের তো তুমি তোমাদের মানে কি বলবো, তোমরা বোকা ভাবো, চোখে ধুলো দিতে চাও তাই না, দিয়ে মোটা মোটা টাকা রোজগার করতে চাও, বুঝেছো? সেই টাকা মেডিসিনের পেছনে যাচ্ছে, বুঝেছো? আর কি জানো বলছি, তোমার ওই ছোট্ট বাচ্চাটা যখন বলছিল বাবা আমার মনে থাকবে তো, বিশ্বাস করো তুমি একজন বাবা হয়ে তোমার বুক কাঁদে না গো, মন্দিরার বুক কাঁদে না, কিন্তু আমাদের শুনলে বুকের ভেতরটা কাঁদে, বুঝেছো? সন্তানের মা তো আমরা, আর তুমি যার সঙ্গে এখন ওই ফষ্টি নষ্টি করছো, না হলে তো তোমার ওই সে আবার তো থাকবে না, বুঝেছো কিনা? আমরা সব বুঝি, সব বুঝি, না হলে তো থাকবে না, ওকে একটু পরিতৃপ্তি দিতে হবে, দেহ ঠান্ডা করতে হবে, না হলে তো তোমার মতো লোকের সঙ্গে ও ঘর সংসার করবে না, আর যাই করুক পাখি তো একদম পুরো হয়ে যাবে, হ্যাঁ? সেই জন্য তো মেয়েটাকে আনতে পারছো না নিজেদের এইসির জন্য। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কলকাতা ছোট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রকবার দিতে চলে এলাম একজনকে, যার একটা ছোট্ট মেয়ে, সুন্দর ভবিষ্যৎ হওয়ার কথা ছিল, কিন্তু এদের দুজনের নোংরামির জন্য মানে এ পরকিয়া করেছে, আর একে প্রশ্রয় দিয়েছে, ভাবো একে প্রশ্রয় দিয়েছে কি নাকি দুটো টাকার লোভে, হ্যাঁ, যাতে তার বউ হাত ছাড়া না হয়ে যায়, সেই জন্য টেনে ধরে রেখেছে তার বউয়ের পাটাকে, আর সোশ্যাল মিডিয়ায় এনে তার বউকে বেঁচে খেয়েছে। তো আর দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা অনেক কিছু বুঝতে পারবে এবং জানতে পারবে। তোমাদের চোখের উপর থেকে সেই পটিটা আজকে আমি তোমাদের কাছে সরিয়ে দিতে এসেছি। তোমার এই নাটক আর কতদিন চলবে বলতে পারো না? হ্যাঁ, তোমাকে না আগে ভাই বলতাম, এখন ভাই বলতে লজ্জা করে, বুঝেছো? তোমার এই মোটের উপর দিন কতদিন চলাবে এইভাবে? হ্যাঁ, একটা বাচ্চাকেও ঠিকমতো দেখে রাখতে পারো না, বউ পরকিয়া লিপ্ত, হ্যাঁ, অন্য কারোর সঙ্গে ঠুকে চলে আসে, বেদানা গাছে ফল ধরে, ঠিক আছে? তার সঙ্গে এক বিছানায় নোংরামো করছো, আবার মেয়েটাকে একটু দেখতে পাচ্ছ না, আর মোটের ওপর দিন বলে এখানে আমাদের কাছে চলে আসছো ভিডিও দিতে। তোমার লজ্জাবোধ নেই? হ্যাঁ ভাই, তোমার লজ্জাবোধ নেই? এতদিন ধরে বউকে বিক্রি করে, বউকে বেচে ওয়াইটিতে তুমি কারি কারি টাকা রোজগার করে গেছো, ঠিক আছে? আজকে সেই বইয়ের সঙ্গে এক খাটে ভালো লাগছে, খুব ভালো লাগছে না? হ্যাঁ, ওষুধের বাহানা দিয়ে দুজনে, ছি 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 ছি, তুমি কত নোংরা! তোমাদের না মানে বাবা মা হওয়ার যোগ্যতা নেই তোমাদের, বুঝেছো? তোমরা এতটাই নোংরা, আর ও তো একটা নোংরা, ও তো একটা নোংরাই, আর তার সঙ্গে তুমি ওকে সাপোর্ট করেছো, বুঝেছো না? ওর নোংরামিটাকে সাপোর্ট করেছো। এই দেখো টিনা, তার বর কিন্তু একদম চাপকে সোজা করে দিয়েছে, বুঝেছো? তোমার তো খুব টাকার লোভ, বুঝেছো না? এমএস ফ্যামিলি খুব দরকার লোভ, বুঝেছো? তোমার মতন বরকে না মানে কি করা উচিত জানো তো? ল্যাম্প পোস্টে বেঁধে আচ্ছা করে ধোলাই দেওয়া উচিত। নিজের মেয়েটাকে নিজের কাছে রাখতে পারো না, দুজনে কি করছো না ওষুধের বাহানা দিচ্ছ, ওষুধের বাহানা। হ্যাঁ, তোমার মেয়ে এই কথাটা বলছে যে আমায় মনে থাকবে তো, লজ্জা করে না গো তোমরা? তোমাদের লজ্জাবোধ নেই? হ্যাঁ, ওইটুকু একটা মেয়ে তোমাদেরকে বলছে যে আমায় মনে থাকবে তো, তোমরা এতই মানে দুজনে নোংরামি করতে ব্যস্ত হয়ে পড়েছো, বুঝেছো? আরে তুমি যার সঙ্গে শুয়ে রয়েছো না, সে গাছে ফল ধরিয়ে চলে এসছে, বুঝেছো? আর তোমার বইয়ের ওইখানে ভালো করে ঠুকে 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 সে সব কাজ করেছে। নোংরা কোথাকার একটা! তোমরা ভিডিও দাও কি করে বলতে পারো? কোন মুখে ভিডিও দাও? এত কিছু কেচ্ছা কেলেঙ্কারি হওয়ার পরেও লজ্জাবোধ নেই তোমাদের? তোমরা ভালো হতে চাও? তোমরা একটা নোংরা, একটা বাচ্চাকে, হ্যাঁ, বাচ্চাকে দেখতে পারো না, তাকে দিনের পর দিন তোমরা নিজের ফুর্তির তামাশের জন্য, না হলে তো তোমার কাছে মন্দিরা থাকবে না। সোজা কথা, মন্দিরা তোমার কাছে থাকবে না, হ্যাঁ, পালিয়ে যাবে, যার জন্য বারে বারে ঠোকাঠুকির জন্য মেয়েকে ওখানে রাখতে হচ্ছে। ছি, তোমাদের মতন ফ্যামিলিকে না পাড়া থেকে মুখে চুনকালি মাখিয়ে বার করে দেওয়া উচিত। কি করে রাস্তায় তোমরা বেরো শুনি? কি করে বেরো বলতে পারো? একটা জনির খাবার দেখি না, ওই তো ওই সিদ্ধ ডালিয়া, ওই প্রথম থেকে যেটা চলে আসছে একটু ওই পনির দিয়ে ওই খাওয়া, হ্যাঁ, আর কুকুর মানে ওই তোমাদের জনির কি খাচ্ছে কেউ জানি না, আদৌ জনি খাচ্ছে কিনা আমরা সেটাও জানি না। তোমরা তো ঠিক মতন খেতে পাচ্ছ না, ডাল সিদ্ধ আর ভাত খাচ্ছ, তো জনি কি খাবে? জনিকে তোমরা কি করে খাবার দেবে? কেন পুষেছো পোষ্য যখন খাবারই দিতে পারবে না? নিজের মেয়েকেই তো দেখতে পারো না, তাহলে তুমি জনিকে কি করে দেখবে? যে নিজের মেয়ের খেয়াল রাখতে পারে না, যার নাকি সব সময় মাতালের মতন মাথা ঘুরে দুজনের, হ্যাঁ, তাহলে তো তোমরা যখন মেয়ের খেয়ালই রাখতে পারো না, জনির খেয়াল তোমরা কি করে রাখছো? তোমরা একটা নোংরা ফ্যামিলি, বুঝেছো? তোমরা একটা নোংরা ফ্যামিলি। তোমরা যতই বলো না একটা ভদ্রতার মুখোশ পরে রয়েছো, তোমাদের লজ্জাবোধ নেই। যার বউ এরকম ভাবে নোংরামি করে আসে, যার মানে কি বলবো কেচ্ছা কেলেঙ্কারিতে ভরপেটটাই, যার শরীরটা নোংরা দিয়ে তৈরি হয়ে গেছে, সেই নোংরা সত্যি বিশ্বাস করো, অন্য কোনো মানে তোমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো না, জানি না কি করতো সে, অন্তত আজ যাই করুক ঘর সংসার করতো না, বুঝেছো? ঘর সংসার করতো না। তোমাকে দেখে না আমাদের করুণা হয়, জাস্ট করুণা।